ভাগ্য আমাকে ধোকা দিছে, স্বপ্ন আমার ভেঙে গেছে, পকেটটা খালি ছিল, তাই আপন মানুষরাও দূর হয়ে গেছে। কাপড় হয়ে গেছে গা ছোট সরম কই থেকে আইব, রুটি হয়ে গেছে গা ব্রেড শক্তি কই থেকে আইব, চেহারা হয়ে গেছে গা মেকআপের সৌন্দর্য কই থেকে আইব, ফুল হয়ে গেছে গা প্লাস্টিকের সুগ্রান কই থেকে ছড়াইব। তারা হয়তো ভাবে আমি বোকা, কিন্তু তারা হয়তো জানেই না আমি বারবার জেনে বুঝেই হেরে যাই। কারণ কখনো কখনো জেতার চেয়ে হেরে যাওয়ার মাঝেই বেশি আনন্দ থাকে। এক আল্লাহ ছাড়া আর কাউরে ভয় পাই না। ধন্যবাদ। সন্তানের কাছে মহানায়ক বাবা নামের মানুষটি সবসময় সেরা। জীবন যুদ্ধের মহাবলে বাবা সে তো স্মৃতি দিয়ে ঘেরা। হঠাৎ করে বাবা নামের বটবৃক্ষটি হয়ে গেল নিখোঁজ। রৌদ্রতাপে ছায়াহীন পথে একা চলতে হচ্ছে রোজ। অনুপ্রেরণা, আদর্শ, সফলতা, ব্যর্থতার গল্পে আমার বাবাই শ্রেষ্ঠ। কাটাহেরি ক্লান্ত পথে হাঁটার পরেই বুঝেছি আমার বাবার জীবনে ছিল কতটা কষ্ট। সামনাসামনি প্রশংসা, আড়ালে করে নিন্দা। ভালো মানুষের মর্ম বুঝে না যখন তাকে জিন্দা। কর্মটা কত বড় ধর্মের হিসাবে সেটা মুখ্য না, সুবিধাবাদীদের কাছ থেকে পাওয়া সম্মানটুকু। মা একটা কথা সব সময় কইতো, বাপজান বড় লোকের সাথে কখনো বন্ধুত্ব করবা না, আর গরিবরে কখনো হিংসার চোখে দেখবা না। কারণ বড় লোক বন্ধুত্বর মর্যাদা রাখে না, আর গরিব জান দিয়ে দিব কিন্তু বন্ধুত্ব ভাঙবো না। মানুষ বদলায়, মানুষ ছেড়ে চলে যায়, কিন্তু তাদের স্মৃতি সাথে। আমার গালি দেওয়ার পরে যদি দেখেন আমি হাসতাছি, আর হাসতে হাসতে পিছনের তো মালটা বাইর করে 3-4টা বুলেট হান্দাই দিছি, তখন মরার আগে বুঝা নিবি। বিষয়টা আমার ভালোবাসা আর তোমার ইজ্জতের না হইলে বলতাম প্রতিশোধ কেমনে নিতে হয়। আমি পরিবারের সেই ছেলে যে পরিবারের অবহেলা পেয়ে ঘর ছাড়ছে। আমার সুখ চুরি হইল, রাতের ঘুম চুরি হইল, হইল না শুধু চুরি দুঃখ। আসলে যাদের কপালে কান্না লেখা থাকে তারা হাসলো চোখ দিয়ে পানি আসে। চুল যাবে পেকে, দাড়ি হয়ে যাবে সাদা, আমাদের প্রজন্মের জন্য হয়তো আমরা হয়ে থাকবো গাধা। দিনরাত পরিশ্রম করার পরও সফলতা